হে গাইস, তো তোমরা আছো লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলে। হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি টিয়া ও মিঠুকে নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকো, পুরোপুরি ভালো লাগবে। তো গাইস, ওরা দেখতে পাচ্ছ দুজনেই খেলা করছে কি সুন্দরভাবে। তো মাঝখান দিয়ে আমি এসে কথা বলছি বলে ও রেগে যাচ্ছে বারেবারেই। যত বারে কথা বলছি ততই রেগে যাচ্ছে ও, দেখতে পাচ্ছ। হ্যাঁ টিয়া, মিঠু মিঠু, আয় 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 আয়। আরও রেগে যাচ্ছে, আমি যত বলছি আরও রেগে যাচ্ছে। আর আজকে এত রৌদ্রের তাপ, তো হাওয়া বাতাস কিছুই নেই, বাইরে থাকা যাচ্ছে না, খুব রৌদ্রের তাপ পড়েছে আজকে। তো এদের আর কিছুক্ষণ পরেই স্নান করাতে নিয়ে যাব। এরা খুবই গরমে অসুস্থ বোধ করছে, দেখতে পাচ্ছ। এরা টিয়া, মিঠু মিঠু চুপ করে কথা শুনছে, দেখতে পাচ্ছ। ওরা খুবই আবার রেগেও যায়, খুবই রেগে যায়, কথা বেশি বললেও রেগে যায়। তো গাইস, লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও, নতুন নতুন আরও ভিডিও আসবে, ভিডিও দেখতে পাবে। তো গাইস, সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও যখন আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে। রাস্তা বোঝাই রাস্তা বোঝাই যাবে